জাস্ট এই ক্যামেরাটার সামনে যে কলিং বেল আছে, কলিং বেলটা যদি আমি চাপ দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখন ভিডিও দেখা যাচ্ছে। বাসায় কলিং বেলের শব্দ শুনে সর্বপ্রথম কি করি বলুন তো? হাতের কাছে যে কাজই থাকুক না কেন, তাড়াহুড়ো করে আমরা দরজার কাছে গিয়ে লুকিং গ্লাসের মাধ্যমে দেখার চেষ্টা করি আসলে দরজার ওপারে কে আছেন, বা বারবার জিজ্ঞেস করার চেষ্টা করি যে আসলে কে আসছেন বা কাকে চাচ্ছেন। বাট এসবের দিন শেষ। এখন থেকে আপনি যদি এই ডোর ফোনটি আপনার দরজার সাথে সেট করে নেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমেই কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন যে আপনার দরজার ওপারে কে আছে, এবং খুব সহজে কিন্তু আপনি তার সাথে কথা বলতে পারবেন। এর জন্য কলিং বেলের এক্সট্রা প্রয়োজন নেই, এটাই কিন্তু কলিং বেলের মতো কাজ করে। তো আজকের এই পুরো ভিডিওটি জুড়ে এই ডোর ফোনটির আমি পুরো আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো আসলে এই ডোর ফোনটির ভালো দিক কী কী আছে এবং মন্দ দিক কী কী আছে, এই ডোর ফোনটি আসলে কাদের জন্য নেওয়া ঠিক হবে এবং কাদের জন্য নেওয়া ঠিক না, বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা নতুন আমাকে প্রথমবার দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা এই চ্যানেলে প্রোডাক্টের ভালো মন্দ দিকগুলো তুলে ধরার চেষ্টা করি। আশা করব আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য প্রেরণা দিবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও কলিং ডোর ফোনটি আনবক্সিং করার আগে এই প্রোডাক্টের প্যাকেজিং কোয়ালিটি সম্পর্কে বলি। আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট শক্তপোক্ত এবং প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং ব্যবহার করা হয়েছে, এবং প্রোডাক্টটার চারিপাশে কিন্তু সুন্দরভাবে এর স্পেসিফিকেশন এবং এটার ব্যবহার বিধি বিস্তারিত দেওয়া আছে। এটা কিভাবে কানেক্ট করবেন এবং কানেক্ট করার পদ্ধতিটাও কিন্তু খুব সহজে দেওয়া আছে। তো এটা কানেক্ট করা খুবই সহজ, এটা যে কেউ কানেক্ট করতে পারবে। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সরাসরি এটা ব্যবহার করে এবং কানেক্ট করে দেখাবো যে এটা আসলে কীভাবে কানেক্ট করতে হয়। তো সরাসরি এটা আনবক্সিং করে ফেলি। আনবক্সিং করার সাথে সাথে এখানে একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন, এবং এটা কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে সেটিং করতে হবে বিস্তারিত দেওয়া আছে। তো আমি এটা সরাসরি আপাতত রেখে দিচ্ছি, এবং বাকি যে ম্যাটেরিয়ালসগুলো পাচ্ছি সেগুলো একে একে দেখি। এখানে দেখতে পাচ্ছি আমাদের যে মেন যে এই ডোর ফোনটির মেন যে মডিউল, সেই মডিউলটা আমরা হাতে পেয়ে গেছি। এটা একদম দেখতে কিন্তু টেলিফোনের মতো ডিজাইন করা হয়েছে, এবং আপনারা কিন্তু টেলিফোনের মতো করেই কিন্তু ডাইরেক্ট কথা বলতে পারবেন। ঠিক এভাবে কিন্তু জাস্ট নিচ থেকে উপরের দিকে এটা উঠালেই কিন্তু সরাসরি কল রিসিভ হয়ে যাবে। এবং এখানে একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, আপনার দরজার ওপারে কে আছে আপনার সরাসরি কিন্তু এই ডিসপ্লেতেই কিন্তু দেখতে পারবেন। আপনি যদি হ্যান্ডেলটা উপরের দিকে উঠান, সেক্ষেত্রে কিন্তু কলটা অটোমেটিক রিসিভ হয়ে যাবে, এবং আপনি সরাসরি কিন্তু ওনার সাথে কথা বলতে পারবেন। এটা সেটিং করে বাকি প্রসেসটা দেখাচ্ছি আপনাদের, তারপরে আমরা দেখি আর কি কি পাচ্ছি। এখানে আমাদের মেন যে অংশ, অর্থাৎ এটা দরজার ওই পারে থাকবে, যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি, এটা একদম ফুল মেটালের। এটা কিন্তু দরজার ঠিক অপোজিটে এটা কানেক্ট করে দিতে হবে। এটা কানেক্ট করার জন্য রয়্যাল প্লাগ এবং স্ক্রু দেওয়া হয়েছে, আপনারা কিন্তু খুব সহজে এটা কানেক্ট করে নিতে পারবেন। চারদিকে চারটা স্ক্রু দিয়ে আটকানোর পর ঠিক এটা কিন্তু সরাসরি এভাবে কানেক্ট করে দিতে হবে দরজার ওই পারে। এটার সেটিং পদ্ধতিটা আমি একে একে বলছি। এরপরে এখানে একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। এই পাওয়ার অ্যাডাপ্টারটা কিন্তু আপনার যে ফোনটা আছে সেই ফোনটা কিন্তু সরাসরি পাওয়ার দিতে প্রয়োজন হবে। এরপরে দেখতে পাচ্ছি এখানে একটি লম্বা কেবল দেওয়া হয়েছে। এই লম্বা কেবলটা কিন্তু এই ফোন থেকে দরজার উপরে যে ক্যামেরাটা আছে সেই ক্যামেরার সাথে সরাসরি কানেক্ট করতে পারবেন। এরপরে বেশ কিছু কেবল দেওয়া হয়েছে, এই কেবলগুলো কিন্তু সেটিং করার জন্য প্রয়োজন হবে। তো আমি এটা আপাতত রেখে দিচ্ছি। এখানে আরেকটা মাউন্ট দেওয়া হয়েছে, এই মাউন্টটা আপনারা এই ফোনটা কিন্তু চাইলে কিন্তু দেওয়ালে বা যে কোনো স্থানে কিন্তু সরাসরি এটা মাউন্ট করে রাখতে পারবেন। তো আমি এখন এই ডোর ফোনটি সেটিং করব, এবং সেটিং করে আসলে ব্যবহার করে দেখবো যে এটা আসলে কিভাবে ব্যবহার করা যাচ্ছে। তো বিস্তারিত দেখার জন্য পুরো ভিডিওটি না টেনে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও শেষে আপনাদের মোটামুটি একটা সামারাইজ দেওয়ার চেষ্টা করব যে এই ধরনের ডোর ফোন আসলে নেওয়া ঠিক হবে কিনা আপনার জন্য, বা এই ডোর ফোনগুলো নেওয়ার আসলে সুবিধা কী কী বা অসুবিধা কী কী বিস্তারিত জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি না টেনে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও ডোর ফোনটি এখন আমরা ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমি এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ পেয়েছি, এগুলো সম্পূর্ণ সেটিং করব। বলে রাখা ভালো যে এই ভিডিও ডোর ফোনের সাথে কিন্তু লক সিস্টেম আর একটা ভার্সন আছে, বাট লক সিস্টেম ভার্সনটা প্রাইস অনেক বেশি, যে কারণে আমি রিভিউ করার জন্য সরাসরি শুধুমাত্র ভিডিও ডোর ফোনটি কিন্তু নিয়ে এসেছি, এবং এটা সরাসরি সেটিং করে দেখাবো। তো এখানে যেহেতু লক সিস্টেমটা আপাতত আমি দেখাচ্ছি না, অর্থাৎ লক সিস্টেম বলতে দরজাটা অটোমেটিক লক হয়ে যায়। আপনারা এখানে সেটিং ব্যবহার করে কিন্তু সরাসরি দরজা লক করে দিতে পারবেন, লক করতে পারবেন। তো এই পদ্ধতি নেওয়ার জন্য আবার এটার সাথে একটা এক্সট্রা লক পাওয়া যায়, ওই লকটা দিয়ে কিন্তু এটার সাথে কানেক্ট করতে হয়। তো লকটা কানেক্ট করতে চাইলে কিন্তু এর ঠিক অপোজিট সাইডে এখানে যে অপশানটা দেওয়া হয়েছে, দ্বিতীয় অপশানটা, এটা কিন্তু লকের জন্য। আর প্রথম যে অপশানটা দেওয়া আছে এটা শুধুমাত্র ভিডিও কলিংয়ের জন্য, অর্থাৎ যে এখন যেভাবে আমরা সেটিং করব। আর ঠিক নিচের দিকে যে কাজটা দেওয়া হয়েছে, এখানে মোট 3টি পোর্ট দেওয়া হয়েছে। 3টি পোর্টের মধ্যে সব নিচের যে পোর্টটি দেওয়া হয়েছে ছোটো পোর্ট, সেটা মূলত সরাসরি পাওয়ার দেওয়ার জন্য। মাঝের যে পোর্টটি দেওয়া হয়েছে এই পোর্টটা হচ্ছে
লক ব্যবহার করার জন্য, অর্থাৎ দরজায় যে লক ব্যবহার করবেন সেই দরজার লকের সাথে এটা কানেক্ট করার জন্য, এবং উপরের দিকে যে পোর্টটা ব্যবহার করা হয়েছে সেই পোর্টটা কিন্তু আপনারা এই ভিডিও ডোর ফোন হিসেবে যেটা ব্যবহার করবেন, অর্থাৎ এই ক্যামেরার সাথে সরাসরি যেটা কানেক্ট করবেন সেটার জন্য। তো এখানে যে লম্বা কেবলটা দেওয়া হয়েছে আনুমানিক 10 থেকে 12 ফুট মতো লম্বা হবে। তো এই কেবলটার ঠিক দুই প্রান্তে কিন্তু এরকমভাবে আপনারা কানেক্টর পেয়ে যাবেন। এই কানেক্টরগুলো সরাসরি এখানে ইয়েলোটা ঠিক বাম পাশে এভাবে সরাসরি কানেক্ট করে দিবেন। ইয়েলোটা বাম পাশে দিয়ে জাস্ট এভাবে কানেক্ট করে দিলে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। তো এটা কানেক্ট যখন হয়ে যাবে তখন আপনারা যে কাজটা করবেন, ঠিক অপোজিট যে প্রান্ত আছে সেই অপোজিট প্রান্ত কিন্তু আপনার এখানে যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে ঠিক ক্যামেরার ঠিক পিছনের সাইডে কিন্তু আপনার এখানে কানেক্ট করে দিবেন। এটা কানেক্ট করা একদম ইজি, যে কেউ কানেক্ট করতে পারবেন। আর লক সিস্টেম যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে এই অংশের সাথে আপনার দরজার যে লক আছে সে লকের অংশ ব্যবহার করতে হবে। তো আমি লক সিস্টেমটা আপাতত এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ এই ভিডিওতে আমি লক সিস্টেমটা নিয়ে আসি নাই। তো সরাসরি এখন যদি আমি আপনাদের দেখাই, এই ভিডিও ডোর ফোনটা আপনার ডাইনিংয়ে অথবা বেডরুমে অথবা আপনার কিচেনে থাকবে। আপনি যে স্থান আপনি এটা ব্যবহার করতে চাচ্ছেন, ক্যামেরাটা আপনার দরজার ঠিক সামনে বরাবর। আপনার দরজা খোলার জন্য কেউ যদি কলিং বেল চাপে প্রেস করে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কল চলে আসবে অটোমেটিক, এবং ওনার ভিডিও দেখতে পারবেন। তো এটা এখন পাওয়ার অফ করতে হবে। পাওয়ার অফ করার জন্য এখানে একটি অ্যাডাপ্টার দেওয়া হয়েছে। এই অ্যাডাপ্টারটা এখানে যে ডোর ফোনটি আছে সেই ডোর ফোনের ঠিক অপোজিট প্রান্তে পাওয়ারের যে পোর্ট সেই পাওয়ারের পোর্টে কিন্তু এটা কানেক্ট করে দিতে হবে। কানেক্ট করা একদম ইজি, জাস্ট এভাবে কানেক্ট করার পর এখানে যে অ্যাডাপ্টারটি দেওয়া হয়েছে, রুমে যেটা ফোনটা রাখবেন সেই ফোনের পাশে কিন্তু একটা মাল্টিপ্লাগ রাখবেন। মাল্টিপ্লাগের সাথে এটা সরাসরি যে কোনো ধরনের মাল্টিপ্লাগে এটা কানেক্ট করে দিবেন। তো মাল্টিপ্লাগের সাথে যদি এটা কানেক্ট করে দিই সেক্ষেত্রে খুব সহজে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফোনটা কিন্তু পাওয়ার পেয়ে গেছে। পাওয়ার পেয়েছে কিনা আপনি কীভাবে বুঝবেন, জাস্ট এই ক্যামেরাটার সামনে যে কলিং বেল আছে, কলিং বেলটা যদি আমি চাপ দিই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখন ভিডিও দেখা যাচ্ছে। আমি কিন্তু এই ক্যামেরাটা ঠিক আমার সাথেই কিন্তু ধরেছি। আমি যদি একটু দূরে রাখি এই ক্যামেরাটা সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন যে এর ভিডিও ফুটেজ কতটা ক্লিয়ার এবং স্পষ্ট। এর ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু যথেষ্ট ভালো। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যামেরাটা হাতে নিয়ে আছি খুব কাছাকাছি, মাত্র 1 ফিট দূরত্বে, এবং দেখতে পাচ্ছেন আমার ফুল ফেস কিন্তু দেখা যাচ্ছে। দরজাতে যদি এটা কানেক্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু এর ওয়াইড অ্যাঙ্গেল যথেষ্ট ভালো, অর্থাৎ দরজার সামনে যে দাঁড়াবে ঠিক তার ছবি সরাসরি এখানে শো করবে। তো এখন যদি কেউ আসে সরাসরি কিন্তু এই ডোর ফোনে দেখা যাচ্ছে। এখন কলটা যদি রিসিভ করতে চাই বা ওনার সাথে যদি কথা বলতে চাই সেক্ষেত্রে এখানে যে টেলিফোনের মতো যে হ্যান্ডসেটটা আছে সেটা সরাসরি জাস্ট উপরের দিকে এটা উঠালে কিন্তু কথা বলা যাবে। হ্যালো হ্যালো, অর্থাৎ ক্যামেরার সামনে যে এখানে একটা স্পিকার দেওয়া হয়েছে এই স্পিকারের সাথে কিন্তু সরাসরি কানেক্ট হয়ে যাচ্ছে। কাছাকাছি আছে দুইটা ডিভাইস, যে কারণে একটা নয়েজ হচ্ছে, সাধারণত মাইকে যে নয়েজগুলো হয়ে থাকে। ঠিক এভাবে কিন্তু আপনার বাসায় যে মেহমান আসছে বা কে আসতেছে আপনি দরজা না খুলে বা দরজার ছোট যে ম্যাগনিফাইং গ্লাস আছে সেই গ্লাসে একদম উকি না দিয়েই আপনি চাইলে ঘরে বসেই কিন্তু সরাসরি দেখতে পাবেন যে আসলে আপনার দরজার অপোজিটে কে আছে। আপনি চাইলে কিন্তু এই টোনটা, অর্থাৎ মিউজিকটা বাজতেছে মিউজিকটা চেঞ্জ করতে পারবেন। এখানে যে মিউজিক সাইনটা দেওয়া আছে এখানে প্রেস করলে কিন্তু মিউজিকটা চেঞ্জ হবে। তো অনেক ধরনের মিউজিক আছে, প্রায় 20-30 রকমের মিউজিক আছে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেই অনুযায়ী কিন্তু মিউজিকটা ব্যবহার করতে পারবেন। তো এখানে আরও বেশ কিছু অপশান আছে, সেই অপশানগুলো কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমি যদি জাস্ট এটা আরেকবার অন করে দেখাই, ঠিক নিচের দিকে বেশ কয়েকটি অ্যাডজাস্টেবল ভলিউম দেওয়া হয়েছে। কোনোটা ব্রাইটনেস বাড়ানোর জন্য, কোনোটা কালার কন্ট্রাস্ট ঠিকঠাক করার জন্য, কোনোটা সাউন্ড কমানোর জন্য বা অ্যাডজাস্ট করার জন্য। তো যথেষ্ট ইউজেবল আমার কাছে মনে হচ্ছে। এর বিল্ড কোয়ালিটি এবং যথেষ্ট পরিমাণে ভালো। যারা একটু আসলে প্রিমিয়াম বাসায় ব্যবহার করেন বা যারা গ্যাজেট বেশি পছন্দ করেন, কষ্ট করে আসলে দরজার কাছে গিয়ে দেখতে চান না যে কে আসছে, তার আগে আপনারা যদি চান যে না ঘরে বসেই আপনি দরজার ওপরে কে আছে ওনার ফেস বা ওনার ছবি দেখতে চান বা ওনার সাথে কথা বলতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ডোর ফোনটি কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে পার্সোনালি এই গ্যাজেটটা খুবই ভালো লেগেছে, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। কেউ যদি এই ধরনের ডোর ফোন নিতে চান সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হবে। এটা কিন্তু আপনার বাসার একটা ইউনিকনেস বাড়িয়ে দিবে। বিশেষ করে যারা গ্যাজেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিও ডোর ফোনটি কিন্তু অনেক ভালো লাগবে,
কারণ আপনাকে বারবার কষ্ট করে দরজার কাছে গিয়ে ম্যাগনিফাইং লুকিং গ্লাস দিয়ে কিন্তু দেখতে হবে না যে অপোজিটে কে আছে, বা দরজার এপার থেকে ওপার কিন্তু কথা শোনা যায় না। অনেক সময় অনেক জোরে জোরে বলতে হয় কে আসছেন দরজার ব্যাপারে, কষ্ট করে কিন্তু তাদের সাথে কথা বলতে হয়। কিন্তু এই ভিডিও ডোর ফোনটি যদি ব্যবহার করেন, সরাসরি কিন্তু এখানে আপনি ওনার ছবি দেখতে পারবেন এবং অপোজিট প্রান্তে কে আছে ওনার সাথে কিন্তু আপনি সরাসরি কথা বলতে পারবেন। এর জন্য আপনাকে কিন্তু দরজার পাশে গিয়ে কিন্তু জোরে জোরে কথা বলতে হবে না, সরাসরি আপনার এই হ্যান্ডসেটটা উঠালেই কিন্তু কথা বলতে পারবেন। হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই যে একদম সুন্দরভাবে কথা বলা যাচ্ছে। তো আমার কাছে পার্সোনালি এই গ্যাজেটটা খুবই ভালো লেগেছে, যে কারণে আপনাদের সাথে এই গ্যাজেটটা নিয়ে একটা ভিডিও দিলাম। তো কার কার এই গ্যাজেটটা ভালো লেগেছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাতে ভুলবেন না। গ্যাজেটটা আপনি কোথা থেকে কিনতে পারবেন সেই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। কেউ যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে সেই লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন। কেমন লাগলো পুরো ভিডিওটি? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।